দুইটা সাইকেল আছে, সাইকেল বেচে আর কিছু টাকা হালাত করছি, ওইখান থেকে শুরু করছি আর কি। মোটামুটি এখন তো 80,000 টাকা হয়ে গেছে, খরচ হয়ে গেছে। হ্যাঁ, লোক দেখার জন্য বহুত লোক আসে। মোটামুটি বিকাল হইলে মোটামুটি লাইন ধরে এখান দিয়ে গ্রামের যত মহিলা আছে ফাঁকে ফাঁকে তো আসে, মানিগঞ্জ আসে, সিঙ্গের আসে, বহুত ফাঁকে ফাঁকে আরও ফাঁকে তো আসে। বর্তমানে বাংলাদেশের ভাইরাল হওয়া বাঁশের নৌকাটি তৈরির শেষ প্রান্তে। আব্দুল সত্তার ও লুৎফর রহমান গত প্রায় 3 মাস কঠোর পরিশ্রমের মাধ্যমে এই নৌকাটি তৈরি করে আসছেন। পরিবারে অর্থ সংকট থাকলেও দুজন মিলে তাদের ব্যবহৃত জিনিসপত্র বিক্রি করে এবং মানুষের কাছ থেকে ধার দেনা করে নৌকাটিকে পরিপূর্ণ রূপদান করছেন। আজ কথা বলবো আব্দুল সত্তার ও লুৎফর রহমানের সাথে, শুনবো তাদের শখের বাঁশের নৌকা তৈরির পিছনের গল্প। শুরুটা আমার চিন্তা ভাবনা 1 বছর আগে থেকে যেন একটা নৌকা, কারণ কাঠের নৌকা তো বানাইতে পারবো না, অনেক টাকা লাগে। কারণ বাইরে দিতে শখ করে, এই কারণে চিন্তা করলাম যে না, কাঠের নৌকা তো বানাইতে পারবো না, তো একটা বাঁশ দেওয়া বানাই। তখন তো পরিকল্পনা একটা বাঁশ দেওয়া এটা শুরু করলাম আর কি। করতে করতে এই তৈরি আসছে আর কি। আচ্ছা, শুরু করলেন কীভাবে? মানে মোটামুটি 80টার মতন বাঁশ লাগছে, যা বাঁশ এবং বড় বাঁশ লাগছে। একটা বাঁশ মোটামুটি বড় বাঁশগুলো 200 টাকার কেনা হয়েছে, আর যা বাঁশ যেটি সেটা হলো 100 টাকার কেনা হয়েছে। ওইটিতে আর কি শুরু করছি। মানে সুতা লাগছে কিছু, মোটামুটি 10 কেজির মতন সুতা লাগছে। ওই সুতা দেওয়া পুরো আর কি ধাও দেওয়া চাইছে ভালো করে, এই নৌকাটা তৈরি হয়েছে আর কি। আপনি কি করেন? আপনার পেশা কি? আমার পেশা সাইকেল মেকারের কাজ করি। এই কাজ করে পাশাপাশি আপনি এত বড় নৌকা এত খরচ করে বানাচ্ছেন, তো এটা মানে টাকা পয়সা কীভাবে কি জোগাড় করছেন কীভাবে? এই কিছু দোকান থেকে বাই করছি, 2টা সাইকেল আছে, সাইকেল বেচে আর কিছু টাকা হালাত করছি, ওইখান থেকে শুরু করছি আর কি। ওই টাকা পয়সা কিছু ঋণ হয়ে তো শুরু করছি আর কি। আচ্ছা, এটা মানে আপনার লাভটা কি? ভবিষ্যতে কোনো লাভ আছে না কি? কী কারণে তৈরি করলেন নৌকাটা? না, এটা আমার কোনো লাভ নাই, শুধু এটা ইচ্ছা যে লোকজন নিয়ে বাইচে যায় বাজ দেবো এইটুকুই। কিন্তু লাভের আশায় কোনো আমি কিছু করি নাই, শুধু শখের জন্য করছেন? শখের জন্যই করছি। আচ্ছা, এর আগে আমরা জানতে পারছি আপনি আরও অনেক কিছু তৈরি করছেন, বন্ধু বা এই ধরনের কিছু। এটা কীভাবে তৈরি করেন একটু বলেন তো? এটা কাঠ দেয়া হয়তো বা তৈরি করছি, এটা কাঠ দেয়া, তারপর বাঁশ দেয়া, এটা দেয়া তৈরি করতে পারে আর কি আমি। আচ্ছা, এটা মানে কি লাগছে বা এ পর্যন্ত কত টাকা খরচ একটু বলেন তো দেখি। মোটামুটি এখন তো 80,000 টাকা হয়ে গেছে, খরচ হয়ে গেছে। 80,000? জি। বাঁশ কটা দিচ্ছেন এ পর্যন্ত? বাঁশ 80টা দিছি। বাঁশ আর কি লাগছে? অনেক কিছু সুইতে এমনি অনেক কিছু লাগে গেছে আর কি। সুইতে তৈরি করছি, এখানে কাজ করা লাগছে, তিরফল আনা লাগছে। এগুলি কি আপনি একাই করতেছেন নাকি কেউ সহযোগিতা করছে আপনার সাথে সাথে? কেউ সহযোগিতা করতেছে? হ্যাঁ, আমার এক বন্ধু আছে, সহযোগিতা করছে, লুৎফর রহমান। হ্যাঁ, সহযোগিতা করতেছে। আচ্ছা, এটা কতদিন যাবত শুরু করছেন? কতদিন যাবত? 3 মাস। আর কতদিন লাগতে পারে? আর মোটামুটি 15 দিন। আচ্ছা, এরপরে কীভাবে কি দিবেন বলেন তো একটু? এটা আমাদের সিমেন্টের বস্তা তিরফল বানায় প্রথম দিব, তারপরে মোটা পলিথিন আছে, মোটামুটি 2 পাট্টা করে দিয়ে দেবো, দিয়ে সেরে তারপরে পরে ওই সিমেন্টের কাগজ আছে না, ওটাতে বস্তা দেয়, ওটাতে আর কী করবো, ওটা প্যাকিং করবো আর কি, কোনো স্পট না লাগে। আচ্ছা, নৌকায় উঠা যাবে কতজন? 50 জন। 50 জন একসাথে উঠে পরে যদি কোনো সমস্যা হবে না? না, কোনো সমস্যা নেই। এর আগে আমি বানাইছি, মোটামুটি যা বানাইছি ওটা পরিকল্পনা করছি। না, এটা স্পিড হইব ভালো, কিন্তু চলবো, আবার চড়াও যাবো 50 জন, সমস্যা হইব না। এখন এটা তো অনেক বড়, এটা মানে কোথায় চালানো যাবে? বা এটা বড় নদীতে চলবো। জি। আচ্ছা, এটা নেওয়ার রাস্তা কীভাবে নেবেন? নিয়ে রাস্তা 50-60 জন দৈরা রাস্তাতে নিয়ে যাবো, অথবা নিচে চাক্কা লাগায় নিয়ে যাবো। আচ্ছা, এখন তো পানি হয় না, পানি যদি না হয় পরে পানি না হলে এবার না হয় আগামীতে দেবো, আগামীতে না তারপর, কারণ এটা 4 বছর টিকতে রইব। টিকবে না? জি। এর মধ্যে কি আপনাকে কেউ সহযোগিতা করছে বা কেউ আসছিল? না, কেউ সহযোগিতা করে নাই। দেখার জন্য লোকজন আসে নাই নৌকা দেখার জন্য? লোক দেখার জন্য বহুত লোক আসে। মোটামুটি বিকাল হইলে মোটামুটি লাইন ধরে এখান দিয়ে গ্রামের যত মহিলা আছে ফাঁকে ফাঁকে তো আসে, মানিগঞ্জ আসে, সিঙ্গের আসে, বহুত ফাঁকে ফাঁকে তো আরও ফাঁকে তো আসে। কলকা বান্দরে থাইছিল দেখার জন্য। এখন হলো আপনি যখন চিন্তা ভাবনা করছিলেন নৌকা বানাবেন, এখন তো প্রায় শেষ পর্যায়ে। জি। এখন এইটা দেখে আপনি কেমন লাগতেছে নৌকাটা? না, এখন ভালো লাগতেছে।
প্রথম থেকে শেষ পর্যন্ত বলতে আমরা তো দুজন ছোটোবেলা থেকে একসাথে চলাফেরা, যে কোনো কিছুই করি দুজনে মোটামুটি একটা আইডিয়া নিয়েই করি। তা এটা মোটামুটি 1.5 বছর যাবৎ আমরা একটা মনে করেন যে বানানোর জন্য পরিকল্পনা নিতে আছি। তো আমি আর খোলায় কাজ করি, পরে বললাম যে খোলাই থেকে আসি তারপরে তৈরি করি। খোলা শেষ দিয়ে আসার পর থেকে মনে করেন যে দুজনে এইগুলা সর্বসময় আর কি দুজনে বানাইতেছি। তো মোটামুটি ভালোই হয়েছে। এখন মানুষ আসে দেখার জন্য। প্রথম তো অনেক বাধা হয়ে দাঁড়াইছে যে না এটা বানানো যাইব না, এটা বানাইলে হয়তো বউ প্লান বাদ দিতে কষ্ট হইব, এমন কথা বলছে যে বউ প্লান বাদ দিবি কী করে। মানুষ এই কথাও বলছে যে কাজ করলে তো টাকা পাবি, আর কাজ না করে এই নাই সাই কাম করলে বাদে কি টাকা পাবি নাকি, এই ধরনের কথাও বলছে। তারপরে আমরা দুজনে মিলে যে না কারো কথা শুনবো না, তৈরি করছি শেষ করে দিব। তো এই পর্যন্ত মনে করেন যে আসছি, তাতে শেষের দিকে প্রায় 8-10টা দিন সময় লাগবে, 10 থেকে 12টা দিন। 10 থেকে 12টা দিন হওয়ার পরে হয়তো বা যখন নামাবো তখন আবার ফিরে আপনারা আইসা ভিডিওটা দেখেন, ইনশাল্লাহ সুন্দর দেখা যাবে। এখন তো প্রায় শেষ পর্যায়ে, জি। এখন মানুষ কি বলে? আগে তো না করছে, এখন মানুষ কি বলে? না, এখন তো মানুষে দেখে বলে যে মাশাল্লাহ অনেক সুন্দর হয়েছে, তো এটাই কয়জন বাইরে দিতে যাবো, নানান কথাই বলে। এখন আমরা বলি যে দুইজনে বানাইছি ঠিকই, দুইজন তো আর বাইরে দেওয়া যায় না, এলাকার সবাই মিলে আমরা বাইরে দিব, সমস্যা নেই। ঠিক আছে, আমি জানতে পারলাম যে এটা এ পর্যন্ত আনতে প্রায় 80,000 টাকা খরচ হয়েছে। এটা কি শুধু কি দুজনে মিলে করছেন নাকি কিভাবে কি টাকাটা ম্যানেজ করছেন কিভাবে? এখন টাকাটা ম্যানেজ মনে করেন আমার কাছে নাই, হয়তো বাবার কাছে নাই, কারোর কাছ থেকে ধার করে আনছি। কথা হলো আমার ছেলে আর আমার এক বাইশতে দুইজন মিলে না বানার সিদ্ধান্ত নিছে। তো আমরা বাধা দিছিলাম অনেক টাকা পয়সা খরচ হইব, তবু ওরা শখ করে বানাইলো না, এলাকায় আমরা দেখানো লোক বাইশে তো কাঠের লোক আবার নাই, আমরা বাসের লোক আবার নাই দেখো। সেই জন্য শখের জন্যে ওরা দুইজনে মিলে বাসের লোক আবার তৈরি করতেছে। এখন গরিব মানুষরা বহু টাকা পয়সা খরচ হয়েছে, দুইজনে 3টা বাস খাটছে, আর হয়তো 80-90 হাজার টাকার বাস গেছে।